আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে একটা প্রিন্টার আসছে ইউনিলিভার অফিস, এটা হচ্ছে কুষ্টিয়া, দৌলতপুর কুষ্টিয়া থেকে এই প্রিন্টারটা আসছে। এই প্রিন্টারের প্রবলেম তারা বলছে আমাকে, প্রিন্টারে প্রিন্ট হয় না, প্রিন্টার নাকি প্রিন্ট দিলে সাউন্ড করে, বিপ সাউন্ড দিতে থাকে। তো আমি দেখবো এখন প্রিন্টারের কি সমস্যা। এটা আসছে হচ্ছে ইউনিলিভার অফিস, দৌলতপুর কুষ্টিয়া থেকে। এই হচ্ছে প্রিন্টার। এইরকম সমস্যা, প্রিন্ট হবে না। এই যে পাওয়ার অন করার সাথে সাথে এই বিপ সাউন্ড দিচ্ছে। এটা খুব সম্ভবত হেড কেবলের সমস্যা। হেডের যে কেবলটা আছে, এই কেবলটা এখানে জোড়া দেওয়া, জোড়া দিয়ে আলাদা করে আঠা দিয়ে কেউ লাগাইছে। আর এর বডিটা ড্যামেজ হয়ে গেছে, এই যে বডিগুলো বাঁকা হয়ে গেছে, এটা বডিগুলো বাঁকা হয়ে গেছে। প্রিন্টারটা এখন খুলি। এই যে বডি এগুলো বাঁকা হয়ে গেছে, এই পাশে বড় রকমের কোনো চাপ খাইছে, প্রিন্টারটা চাপ খেয়ে দিয়ে যাওয়া বাঁকা হয়ে গেছে। চাপ খেয়ে প্রিন্টারটা এইরকম ফিজিক্যালি ড্যামেজ হয়ে গেছে। তারপরে যে এইখানে উপরে যে সুইচগুলা, এখানে সুইচ থাকে, এখানে সুইচ থাকে, এখানে সুইচগুলা নষ্ট। এরকম সুইচ এখানেও ছিল। সুইচ ঠিক না থাকলে বাটনগুলো কাজ করবে না। প্যাকেটের মধ্যে, এই যে প্যাকেটের মধ্যে এরকম সুইচ আছে, সুইচগুলো এখান থেকে খুলে গেছে। যাও, এখন সুইচগুলো লাগাতে হবে, বডিটা ঠিক করে লাগাতে হবে এবং হেড কেবল চেঞ্জ করতে হবে। দেখি তারপর কি। এই যে আমি নতুন হেড কেবল নিয়ে আসলাম, নতুন হেড কেবলটা এখানে লাগাবো। হেড কেবলটা আমি শুধু উপর দিয়ে লাগাচ্ছি চেক করার জন্য, দেখি কি হয়, তারপর ফুল সেটিং পরে করবো। প্রিন্টারটি রেডি হয়ে গেছে, এখন প্রিন্টার চেঞ্জ হচ্ছে। তবে এটার হেডের একটু প্রবলেম আছে, হেডটা চেঞ্জ করলে ভালো হবে। এখন প্রিন্টার রেডি, শুধু হেড বাদে। এই হেড দিয়েও চলবে, তবে হেডটা চেঞ্জ করলে ভালো হতো। প্রিন্টার এখন রেডি। হেড কেবল এটা চেঞ্জ করা হয়েছে। এই হেড কেবলে এই যে এখানে প্রবলেম ছিল, এই হেড কেবলটা চেঞ্জ করেছি।